দ্বিতীয়ত ভাই আমার দুইটা বাছুর যে বেটা নিব যদি পছন্দ হয় নিব ওকে আলহামদুলিল্লাহ আয়া দীক্ষা যেন না পরে যেন কোনো কথা না থাকে যে ভাই ইডে হইছে এসব কিছু ঝামেলার মধ্যে আমি জড়াইতেছি না। না আপনি তো আর কোনো ব্যাপারই না। হ্যাঁ বাস। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই বলে থাকেন যে আপনারা কেন প্রান্তিক খামারিদের বাড়িতে যান না। তো আজকে আপনাদেরকে একদম প্রান্তিক খামারি দেখতে পাচ্ছেন, সাথে একটা শেড নির্মাণ করে এখানে অল্প কিছু গাভী লালন পালন করেন। কারণ অল্প পালন করেন কারণ হচ্ছে ভাই মূলত সৌদি আরবে থাকেন, তো বাড়িতে ওনার ওয়াইফ এগুলো দেখাশোনা করেন। তো ভাই ছুটিতে আসছেন, ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন নুর ইসলাম ভাই, উনি সৌদিতে থাকেন মূলত। তো বাড়িতে আসার পরে ওনার একটু পরিকল্পনা উনি চেঞ্জ করেছেন, আসলে এই বকনাগুলো বিক্রি করে উনি কিছু গাভী নিতে চাচ্ছেন, গাভী আছে একটা আরও নিতে চাচ্ছেন। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে বকনাগুলোর একটু দরদাম সহ বিস্তারিত জান। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নুর ইসলাম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন না? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই কবে আসলেন? আসছি 17 তারিখ আসছি। 17 তারিখ, আজকে হলো 30 তারিখ, মোটামুটি 10-12 দিন হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। কি অবস্থা আসার পরে? কেমন? আলহামদুলিল্লাহ ভালো, সবকিছু মিলে ভালো আছেন? আল্লাহ ভালো রাখছে। আপনার কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কত বছর পর আসলেন বাইরে থেকে? আসছি এদিকে যায় বেশি দিন তাই না, এদিকে যায় 17 মাস আছিলাম। 17 মাস না? আছেন তো অনেক দিন যাবতে? আলহামদুলিল্লাহ বাস। তো ভাই বলছিলেন যে আসলে আপনি কিছু বকনা বিক্রি করবেন। এখন এই যে দুইটা বকনা আনছি আমি, আনার পরে অনেকদিন আগে আনা হয়েছে, বিগত বেশি দিন হয়েছে না, আবার কম দিন হয়েছে না, মোটামুটি আলহামদুলিল্লাহ। তাই না, সেটা বীজ দিছি আমি, এটার বীজ দিছি, আর এটার সমারোহভাবে বীজটা দিতে পারিনি। এটা ওটা ইয়া করছিল, ডাকছিল। তো এখন বিক্রিটা করে দিবেন কেন? বিক্রি করে দিমু আমি, একটা গাবি কিনছি আর গাবি কিনি। গাবির দরকার আপনার? মানে আসলে বকনা লং টাইম কিন্তু ইয়ে আছে, টাকায় সাশ্রয় আছে। আচ্ছা আচ্ছা। একটা গাবি কিনলে তো কি কমু, দুধ তো আর মনে করেন যে কোনো জায়গায় সঠিক পাওয়া যায় না। আছে। আচ্ছা, আর এটা তো মিথ্যা কথা কোয়ার কোনো জায়গা নাই। বকনা তো গাবি যেটা নিয়েছেন ওইটা কি দুধে কথা কাজে মিল পান? এটা কথা কাজে কই মিল পাইলাম, আমারও বলছে 27-28 কেজি দুধ হবে। আচ্ছা, এখন আমি বর্তমানে 21-22 পাচ্ছেন। 21-22 পাইতেছি, আর বাড়লে না 3 কেজি দুধ বাড়াইতে পারো। আচ্ছা, কত টাকা দিয়ে নিছেন গাবিটা? এটা আমি গরুটা কিনছি 3,05,000 টাকা দিয়ে কিনছি। 3,05,000। আচ্ছা, যাক কম বেশি মিলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরো কিনবেন না? আরো গরু গাবি কিনো। দ্বিতীয়ত ভাই আমার দুইটা বাছুর যে বেটা নিব যদি পছন্দ হয় নিব ওকে আলহামদুলিল্লাহ আয়া দীক্ষা যেন না পরে যেন কোনো কথা না থাকে যে ভাই ইডে হইছে এসব কিছু ঝামেলার মধ্যে আমি জড়াইতেছি না। না আপনি তো আর কোনো ব্যাপারই না। হ্যাঁ বাস। আচ্ছা, আয়া দীক্ষা যেন না, আমি এটার বীজ দিছি, কাট আছে, আর হিডা মনে ইনশাআল্লাহ কয়েকদিনের ভিতরে। কতদিন হইছে এটা দিবেন? 20 তারিখে দিবেন না? 20 তারিখে বীজ দিছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন আপনার বকনাগুলো একটু দেখাই। তো ইসলাম ভাই, শুরুতে একটা বকনা দেখতে পাচ্ছি, উচ্চ লম্বা তো ভালোই দেখতেছি মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, গঠন ভালো। বয়সটা কেমন এটার? বয়সটা 14 মাস। 14 মাস। বীজ দিছেন? জি বীজ দিছি। কত তারিখে দিলেন? 20 তারিখে। 20 তারিখে দিছেন। কি বীজ দিছেন এটার? এটাই যে এখানে লেখা আছে এসিআর বীজ। এসিআর বীজ দিছি। আচ্ছা কিন্তু আচ্ছা, বকনা এসিআর। বকনাটাও এসিআর না? জি বকনা এসিআর। আচ্ছা, এটার উলানের গঠনটা একটু দেখাই দেন দেখি। উলানের গঠনটা তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দরই দেখা যাচ্ছে। উলান ঠিক আছে। আপনি শুধু কি লং টাইম লাগবে এই জন্য বিক্রি করে দাও? এই কারণে বিক্রি করতেছি, যেহেতু বাড়িতে আসছেন, দু একটা গাবি নেবেন। গাবির দরকার এখন তো মনে করেন যে এই যে দেন ফালাম কিন্তু এখন তো এমনি বাছুর ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো এটার দাম চাবেন কত টাকা? এটা আমি বীজ দিছি 1,15,000 টাকা। মানে এটার চাওয়া দাম হচ্ছে 1,15,000 টাকা। দরদাম করতে পারবে, আলোচনা করে নিতে পারবে। হ্যাঁ বীজ দেওয়া আছে, হ্যাঁ দেখে চয়েস হইলে নিতে পারবে। মানে দেখে হাতটা বুঝা যেন না। আচ্ছা আচ্ছা, পরে কোনো সাউন্ড যেন না দেয়। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। 10 টাকা এদিক সেদিক, কিন্তু যারটা সে দেখে নেয়। যারটা সে দেখে না। দেখতেছি ওইটা হচ্ছে একটু বড়। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানি না? জি হলস্টেইন ফ্রিজিয়ানি। এটার থেকে এটার জাতে বেশি, এটা পার্সেন্ট ভালো বেশি। পার্সেন্ট ভালো বেশি, কিন্তু এই গরুটা ভালো দুধের একটা গরু হবে। ভালো দুধের গরু হবে, কারণ আমরা গরু চিনি,
এই জগৎ তো ঘুরছি, এই কারণে আমরা জানি। আচ্ছা, এটা বয়সটা কেমন? এটার বয়সটা এরকমই 14-15 মাস। 14-15 মাস হবে। আচ্ছা, এটা কি হিট আসছে? হিট আসছিল, আমি সমর জন্য বীজ দিতে পারি নাই। আচ্ছা, আবার ডাকলে দিতে হবে। কতদিন পরে আবার ডাক আসে? এখন কিছু গরু আছে 21 দিন পরে ডাক আসে ওরা, আর কিছু গরু আছে একটু দেরিতে আসে না? তো এটা কত দাম চাবেন? এটা সেম 1,15,000 টাকা। আচ্ছা আচ্ছা, 1,15,000। দুইটা হচ্ছে 2,30,000। 2,30,000 আলোচনার সাপেক্ষে আলোচনা করে নিতে পারবে, আইসা দেখা পছন্দ হলে দরদাম করে নিতে পারবে। আপনার দুইটা বকনা দেখলাম, আপনি তো আর কোনো ব্যাপারই না, একদম প্রান্তিক খামারি। অবশ্যই। তো অনেকে নিতে চাবে, আপনার নেওয়ার পদ্ধতিটা একটু বলে দেন, লোকেশনটাও একটু বলে দেন। নেওয়ার পদ্ধতি আমার হলো কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট ভৈরব থানা। হুম তো ভৈরব থেকে আসলে এখানে বললেই চলবো যে সানপুরের পর একটা বাঙ্গা আছে, হুম হুম। ওই বাঙ্গার মাঝে নাম না শুরু পশ্চিম পাড়া, তুলান্দি পশ্চিম পাড়া, 25 নম্বর বাড়ি। মানে রিক্সাওয়ালাকে বাস স্ট্যান্ড থেকে তুলাকান্দি বললে হয়? বললেই চলবে। আচ্ছা পরে আমাকে ফোন দিবে, আমি বলে দেব। আচ্ছা, সবকিছু আপনার সাথে যোগাযোগ করে নিতে হবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। এই যে দেখেন